দর্শক, আমরা জেনে থাকি যে বাংলাদেশে সব ধরনের পশুর হাট এবং গরুর হাট হয় কুরবানির জন্য। আমরা বিভিন্ন জায়গায় গাবতলী এবং আরও অনেক অনেক জায়গায় আমরা এই ধরনের গরুর হাট দেখে থাকি। কিন্তু আপনি কি জানেন, বাংলাদেশ ছাড়াও পৃথিবীর অনেক দেশে এরকম আমাদের বাংলাদেশের মতন গরুর হাট হয়। দেখেন, গরুর হাট, এখান থেকে তারা গরু কিনে কোরবানি দেয়। দেখেন, তো আসলে একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে আমাদের দেশের বাইরে থেকে কি ধরনের গরুর হাট হয়ে থাকে। তো আপনাদের একটু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন আর মতামত জানাবেন।